আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আপনাদেরকে একটি সুস্বাদু রেসিপি দেখাবো। অনেক মজাদার একটি রেসিপি, আশা করি যে কেউ পছন্দ করবে। এর জন্য আমি 5টি পেঁয়াজ, ছোটো সাইজের 5টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। 50 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। 1 টেবিল স্পুন পরিমাণ সয়া সস নিয়েছি। লবণ নিয়েছি 1 টেবিল স্পুন, শুকনো মরিচের গুঁড়া 1.5 টেবিল স্পুন, হলুদের গুঁড়া 1/2 টেবিল স্পুন, ধনিয়া গুঁড়া 1/2 টেবিল স্পুন, রাঁধুনি মশলা 1/3 টেবিল স্পুন, 1 টেবিল স্পুন পরিমাণ জিরা বাটা, 1/2 টেবিল স্পুন পরিমাণ আদা রসুন বাটা নিয়েছি। এখন আমি কড়াইয়ে 2 টেবিল স্পুন পরিমাণ কুকিং অয়েল নিয়েছি। এখন কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নিব সফট করে। আদা রসুন ও জিরা বাটাটা দিয়ে দিয়েছি। এখন উঠিয়ে রাখা মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এখন ধুয়ে রাখা গরুর মাংসটুকু দিয়ে ভেজে নেব ভালোভাবে। মাংস থেকে ওঠা পানিটুকু দিয়ে মাংস সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। এখন সয়া সস দিয়ে দিব। মাংসটুকু ভাজা ভাজা করে নিতে হবে। আমার মাংস ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ময়দায় স্বাদের জন্য অল্প পরিমাণ লবণ দিয়েছি। এখন একটি ডো তৈরি করে নেব।
ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি রুটি বানিয়ে নিব। রুটিটি 4 ভাগে ভাগ করে নিব। 2 ভাগ কেটে নিব ডিজাইনের জন্য। 1 ভাগে পরিমাণ মতো মাংসের পুডিং দিয়ে অন্য পার্টটি দিয়ে ঢেকে দিব। আর কেটে রাখা স্লাইসগুলো দিয়ে নকশা করে নিব। আরেকটি ডিজাইনের জন্য একটি রুটি বানিয়েছি। রুটির অর্ধেক অংশ এভাবে কেটে নিব। আর রুটিটি ফোল্ড করে নিব অর্ধেক। এখানে প্রয়োজন মতো ভাজা মাংসর পুডিংটা দিয়ে এভাবে হোল্ড করে নিব। আমার মাংস পুলি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলো গরম তেলে ভেজে নিব মুচমুচে করে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি নামিয়ে নিব। আমার মাংস পুলি তৈরি হয়ে গিয়েছে। অনেক মজাদার ক্রিস্পি একটি রেসিপি। আপনারা ইচ্ছে করলে যে কোনো টাইমে বাসায় তৈরি করতে পারেন।